হ্যালো ফ্রেন্ডস, সবাইকে ওয়েলকাম করছি আজকের ভিডিওতে। ফ্রেন্ডস, আজকে আমরা এই ফুল বক্স অফ টয়েস আনবক্সিং করবো এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে চলো আমরা এটা আনবক্সিং করে নেই। ওয়াও, দেখো অসাধারণ ফুল বক্স অফ টয়েস। তো ফ্রেন্ডস, এই প্রত্যেকটি টয়েস এক একটি করে আনবক্সিং করবে এবং তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। তো বন্ধুরা দেখো, প্রথমে আমরা সুন্দর একটি ব্র্যান্ড নিউ ইনটেক টয়েস নিয়ে নিলাম। তো এটাকে আমরা এখন আনবক্সিং করবো বন্ধুরা এখান থেকে। ওয়াও, দেখো কি সুন্দর একটি ডাইনোসর। দেখো, ওয়াও, প্রিমিয়াম কোয়ালিটির ডাইনোসর। তো ফ্রেন্ডস, এখানে একটি সুইচ রয়েছে। এখানে তো একটা একটা করে এখন আমরা ব্যাটারি লাগিয়ে নেব এই সুন্দর ড্যান্সিং টয়টিতে। ওয়াও, দেখো চমৎকার একটি ডাইনোসর, ইয়েলো কালার ডাইনোসর। তো এই ডাইনোসরটিতে আমরা এখন ব্যাটারি লাগিয়ে নিলাম। এখন আমরা এটা প্লে করবো। ওয়াও, দেখো অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির সুপার ডুপার টয়েস। দেখো, ওয়াও, চমৎকার, অসাধারণ। তো ফ্রেন্ডস, এটা রেখে দিচ্ছি আমাদের কালেকশানে বন্ধুরা। এরপর নিয়ে নিচ্ছি চমৎকার একটি লাভলি ডাব। তো এটাকে আমরা প্রথমে আনবক্সিং করে নিচ্ছি। ওয়াও, দেখো অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লাভলি ডাব। তো ফ্রেন্ডস, এটাকে এখন আমরা ব্যাটারি লাগাবো। দেখো, ওয়াও, কি সুন্দর, চমৎকার। তো আমরা ব্যাটারি লাগিয়ে নিচ্ছি। দেখো, এখন এটাকে আমরা প্লে করব। দেখো, চমৎকার। দেখো ফ্রেন্ডস, সুপার ডুপার লাভলি প্রিমিয়াম কোয়ালিটির ডাব। হো হো। তো ফ্রেন্ডস, এটাও রেখে দিচ্ছি আমাদের কালেকশানে। এরপরে নিয়েছি সুপার ডুপার একটি টয় সেট। দেখো, বিগ একটি টয় সেট। তো ফ্রেন্ডস, এটাকে এখন আমরা আনবক্সিং করে নেব এখান থেকে। ওয়াও, দেখো বন্ধুরা, চমৎকার, অসাধারণ। দেখো, ওয়াও, কি সুন্দর। দেখো, ওয়াও, কি চমৎকার সিনারি রয়েছে। দেখো ফ্রেন্ডস, ওয়াও, চমৎকার কাউ। দেখো, মিল্ক কাউ। ওহো, মিল্ক কাউ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার মিল্ক কাউতে আমরা এখন ব্যাটারি লাগিয়ে নেব সুপার ডুপার এই মিল্ক কাউটিতে। এরপর এটাকে ফিক্সড করে দেব। এরপর রান করব। ওহো, দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার মিল্ক কাউ। ওহো, দেখো ফ্রেন্ডস, চমৎকার, অসাধারণ। তো এটাকে এখন আমরা প্লে করে দেখি। এখন আমরা এটা রেখে দিচ্ছি আমাদের কালেকশানে। এরপরে নিয়ে নিচ্ছি সুপার ডুপার একটি টয় সেট। দেখো, ওয়াও, কতগুলো টয় সেট। এটাকে আমরা আনবক্সিং করে নিচ্ছি। প্রথমেই আমরা পেয়ে গেলাম চমৎকার একটি চিতাবাঘ। দেখো, অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি টাইগার। হো হো। তো ফ্রেন্ডস, এটাও রেখে দিচ্ছি কালেকশনে। এরপরে নিয়েছি চমৎকার একটি লায়ন। দেখো, ওয়াও, সুপার ডুপার লায়ন ফ্রেন্ডস। এরপরে এখানে রয়েছে চমৎকার একটি গন্ডার। ঘুরে দেখো, কি সুন্দর একটি গন্ডার। হো হো ফ্রেন্ডস, এরপর এখানে রয়েছে আরো একটি টাইগার। দেখো, চমৎকার, অসাধারণ টাইগার। তো ফ্রেন্ডস, এরপর এখানে রয়েছে চমৎকার একটি হায়না। দেখো,
ওয়াও, ভয়ঙ্কর একটি হায়না ফ্রেন্ডস। সর্বশেষ আমরা কি পেয়ে গেলাম কি, দেখো কি সুন্দর একটি এলিফ্যান্ট। হুররে, দেখো প্রিমিয়াম কোয়ালিটির সুপার ডুপার এলিফ্যান্ট, দেখো ওয়াও চমৎকার। তো এটিও রেখে দিলাম ফ্রেন্ডস। বন্ধুরা এরপর আমরা নিয়েছি চমৎকার আরও একটি টয় সেট। তো এটাকে আমরা প্রথমে আনবক্সিং করে নেব এখান থেকে। ওয়াও, দেখো বন্ধুরা কি সুন্দর একটি মিল্ক কাউ। ওহো, দেখো চমৎকার অসাধারণ মিল্ক কাউ। তো ফ্রেন্ডস এটাকে এখন আমরা ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগিয়ে আমরা রান করব। এরপর এটাকে ফিক্সড করে দেব, পরে প্লে করব। ওয়াও, দেখো চমৎকার অসাধারণ, দেখো দেখো ওয়াও অসাধারণ। তো ফ্রেন্ডস এটাকে এখন আমরা রান করব। এটাও রেখে দিচ্ছি আমাদের কালেকশনে। এরপরে নিয়ে নিচ্ছি সুপার ডুপার একটি টয় সেট, দেখা যাক কি এটি। ওয়াও, দেখো চমৎকার অসাধারণ একটি লাভলি র্যাবিট। Make sure to get you some cauliflower. That's a good boy. Now off you get. All right, talk to me, Benjamin. হো, দেখো কি সুন্দর একটি লাভলি র্যাবিট। তো লাভলি র্যাবিটটিকে আমরা এখন ব্যাটারি লাগিয়ে প্লে করব। দেখো ওয়াও চমৎকার অসাধারণ। হো ফ্রেন্ডস, দেখো ওয়াও, দেখো ওয়াও চমৎকার, দেখো কি ফাস্ট সুপার ডুপার লাভলি র্যাবিট। তো লাভলি র্যাবিটটি আমরা এখন রান করব। ওয়াও, দেখো ফ্রেন্ডস চমৎকার অসাধারণ সুপার ডুপার লাভলি র্যাবিটটিও আমরা এখন আমাদের কালেকশনে রেখে দিচ্ছি। বন্ধুরা এরপরে নিয়ে নিচ্ছি সুপার ডুপার আরও একটি মিল্ক কাউ টয় সেট। তো প্রথমে আমরা এটাকে আনবক্সিং করে নিচ্ছি এখান থেকে। ওয়াও, দেখো চমৎকার অসাধারণ একটি মিল্ক কাউ। হুররে, দেখো ফ্রেন্ডস। তো এটাকে আমরা এখন ব্যাটারি লাগাবো। দেখো কি সুন্দরভাবে ব্যাটারিগুলো আমরা লাগিয়ে নিচ্ছি এখানে। দেখো আমাদের ব্যাটারি লাগানো হয়ে গেলে এখন আমরা এটাকে প্লে করতেছি। ওয়াও, দেখো চমৎকার অসাধারণ, দেখো সুপার ডুপার মিল্ক কাউ। হো, দেখো ফ্রেন্ডস এটাকে আমরা এখন রান করতেছি। দেখো বন্ধুরা এটাকে আমরা এখন রেখে দিচ্ছি আমাদের কালেকশনে। বন্ধুরা এরপর এনেছে চমৎকার আরও একটি টয় সেট। দেখো ওয়াও, বিগ সাইজের সুপার ডুপার টয় সেট। তো এটাকে এখন আমরা আনবক্সিং করে নিচ্ছি এখান থেকে। ওয়াও, দেখো বন্ধুরা কতগুলো টয়েস। ওয়াও, এখানে একটি হেড রয়েছে, এটাকে আমরা এখন ফিক্সড করে দিচ্ছি এখান থেকে। ওয়াও, দেখো এখানে আরও একটি হেড রয়েছে। ওয়াও ফ্রেন্ডস, এরপরে রয়েছে চমৎকার একটি টেল। ওয়াও, দেখো চমৎকার অসাধারণ, দেখো বন্ধুরা কি চমৎকার লাগছে সুপার ডুপার এই টয় সেটটি। ওহো, দেখো চমৎকার চমৎকার। ওয়াও, দেখো এখানে একটি মিনি সাইজের টয়স রয়েছে। দেখো সুপার ডুপার একটি ডাইনোসর। তো এটাকে আমরা এখানে ফিক্সড করে দিচ্ছি। ওয়াও, দেখো ওয়াও অসাধারণ। তো ফ্রেন্ডস এখন আমরা এটাকে ব্যাটারি লাগিয়ে নেব। ওয়াও, দেখো অ্যাটাচ হয়ে গেলে এটাকে এখন আমরা রান করব। ওয়াও চমৎকার অসাধারণ, দেখো ফ্রেন্ডস
সুপার ডুপার টয়েস দেখো। তো বন্ধুরা এটাও রেখে দিচ্ছি আমাদের কালেকশনে। তো ডিয়ার ফ্রেন্ডস, এরপর এখানে আরও একটি মিল্ক কাউ সেট রয়েছে দেখো। ওয়াও, বিগ সাইজের একটি মিল্ক কাউ সেট, এটাও রেখে দিচ্ছি। এরপর রয়েছে চমৎকার আরও একটি মিল্ক কাউ সেট দেখো। ওয়াও, অসাধারণ মিল্ক কাউ সেট, এটাও রেখে দিলাম বন্ধুরা। এরপর রয়েছে আরও একটি মিল্ক কাউ সেট দেখো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের সুপার ডুপার মিল্ক কাউ সেট। তো ডিয়ার ফ্রেন্ডস, ইটস আওয়ার টোটাল কালেকশন। বাই।